কি নিয়ে এসেছো সোনা? তুমি কি নিয়ে এসেছো আজকে? বন্ধুরা, অফিস থেকে আজকে আমার বর দুটো প্যাকেট নিয়ে এসে আমাকে হাতে ধরিয়ে দিল। দেখি আজকে প্যাকেটের মধ্যে কি এনেছে আমার বর। সন্ধ্যাবেলা আমার তো কিছু চটপটা খেতে ইচ্ছা করে, আর ওই জন্য আমি বরকে বলি অফিস থেকে খালি হাতে আসবে না একদম। দেখে তো মনে হচ্ছে কি ভেজিটেবল চপ এনেছে। আই লাইক ভেজিটেবল চপ, আই লাভ ইট। খুবই সুন্দর দেখতে, গোল মতন, লম্বা মতন। খুবই সুন্দর দেখতে ভেজিটেবল চপ এনেছে, কিন্তু এটা তো এটা ঠিক কে আছে, দিয়েছো? কিন্তু মিষ্টির প্যাকেটের ভেতরে কি আছে দেখা যাক বন্ধুরা। মিষ্টির প্যাকেট কি মৌরিরা আজকে আমার বরকে গিফট করেছে নাকি নিজেই এনেছে আমার বর, তা তো কিছুই বলছে না, চুপ করে বসে আছে। ওয়াও, ওয়াও, পাটি সাপটা! দেখে তো আমার পাটি মুখে সাপটা! জল এসে গেছে, ফুল লপ লপ, ও একদম বিরাট লালাচ, আহা মিষ্টি! লাপ লাপ। দেখে তো আই লাভ ইউ টু ইউ ওয়াও! বল